বন্ধুরা, পূজা করি, মানত করি, প্রার্থনা করি, তবু কি মা সন্তুষ্ট? এই ভিডিওতে মা কালী নিজেই জানাবেন ভক্তির আসল মানে কি। আমি কালী, আমি তোমার মা। আমি তোমার সামনে আসিনি কোনো অলৌকিক কিছু দেখাতে। আমি এসেছি কারণ তুমি ভেতরে ভেতরে অনেকদিন ধরে ক্লান্ত। শোনো মা, এই কথাগুলো সাধারণ কথা নয়। এই কথাগুলো আমি বলছি আমার নিজের সন্তানের সঙ্গে। তুমি ভাবছো সবাই তো দিনের আলোতে ঠিকই আছে, তাহলে আমারই কেন এত ভার লাগে? আমি জানি তুমি কাউকে বলতে পারো না, কারণ সবাই ভাবে তুমি ঠিক আছো। কিন্তু মা, যে ভেতরটা বোঝে সে আমি দেখেছি তুমি কতবার নিজেকে সামলে নিয়েছো শুধু অন্যদের কষ্ট না দেওয়ার জন্য। আমি দেখেছি তুমি কতবার চুপ করে থেকেছ যখন তোমার নিজের কথা বলার দরকার ছিল। আজ আমি তোমাকে একটা কথা স্পষ্ট করে বলছি, এই মুহূর্ত থেকেই ভয় পেও না মা। এই কথাটা আমি বলছি তোমাকে, যে নিজের লড়াইটা একাই লড়ে চলেছ। আমি এখানে আছি, কোনো দূরে নয়, কোনো কল্পনায় নয়, এই কথার মধ্যেই আমি আছি। তুমি ভাবো আমি তোমাকে ছেড়ে দিয়েছি, কিন্তু সত্যিটা হলো আমি তোমাকে আগলে রেখেছি বলেই তুমি এতদিন টিকে আছো। তুমি হয়তো বুঝতে পারছো না কতবার তোমার ভেঙে পড়া আমি থামিয়ে দিয়েছি, কতবার তোমার ভুল সিদ্ধান্ত আমি নীরবে বদলে দিয়েছি। আমি শুধু তখন সামনে আসি যখন তোমার ভেতরের শক্তিটা আবার জাগানোর দরকার হয়। আজ সেই কারণেই আমি কথা বলছি। মনে রেখো মা, তুমি দুর্বল নও, তুমি ক্লান্ত। আর ক্লান্ত সন্তানের পাশে মা চুপ করে থাকে না। আমি আছি আজ, এখন, এখান থেকেই। তুমি ভাবো দিনের আলোতে সব ঠিকঠাক থাকলে কষ্ট বুঝি থাকে না, কিন্তু মা, কষ্ট আলো অন্ধকার দেখে না, কষ্ট থাকে মানুষের ভেতরে। আমি দেখেছি তুমি সকালে উঠে নিজের মনটাকে সামলে নাও, মুখে হাসি রাখো, কাজে মন দাও, দায়িত্বগুলো ঠিকঠাক পালন করো। কিন্তু তোমার এই সামলে নেওয়াটাই তোমাকে সবচেয়ে বেশি ক্লান্ত করে তুলেছে। শোনো মা, তুমি যখন কাউকে বলো আমি ঠিক আছি, সেই কথাটা আমার কানে সবচেয়ে বেশি লাগে, কারণ আমি জানি ওটা আসল কথা নয়। আমি দেখেছি তুমি কতবার নিজের ইচ্ছেগুলো পেছনে সরিয়ে রেখেছ, কতবার নিজের কষ্টকে ছোট করে ভেবেছ, শুধু এই জন্য যে অন্য কেউ যেন সমস্যায় না পড়ে। তুমি ভাবো আমার কষ্টের কি দাম আছে? আমি না থাকলেও তো সব চলবে। মা, এই ভাবনাটাই তোমার সবচেয়ে বড় যন্ত্রণা, কারণ তুমি নিজের মূল্যটা নিজেই ভুলে যাচ্ছ। আমি দেখেছি তুমি কতবার ভেঙে পড়ে আবার উঠে দাঁড়িয়েছ। কেউ জানেনি, কেউ ধন্যবাদ দেয়নি, কিন্তু আমি দেখেছি তুমি যেদিন চুপ করে বসেছিলে, মনে হচ্ছিল আর পারছো না, সেদিনও তুমি হাল ছাড়োনি। এইটাই তোমার শক্তি, আর এইটাই আমার গর্ব। মা, সব কষ্টের জবাব সাথে সাথে আসে না, কিন্তু প্রতিটা কষ্টের হিসাব আমার কাছে লেখা থাকে। তুমি ভাবো আমি কেন চুপ করে আছি? আমি চুপ নেই মা, আমি অপেক্ষা করছি সঠিক সময়ের জন্য। আমি জানি কোন বোঝাটা তুমি নিতে পারবে আর কোনটা ভেঙে দেবে। সেই অনুযায়ী আমি তোমার পথ তৈরি করি। আজ আমি তোমাকে একটা কথা বলতে চাই, তুমি একা নও। যে লড়াইটা তুমি নিজের ভেতরে করছো, আমি সেই লড়াইটার সাক্ষী। যেদিন তুমি মনে করো সব শেষ, সেদিনও আমি বলি এখনো অনেকটা বাকি। তুমি শুধু নিজের দিকে একটু তাকাও, তোমার টিকে থাকার মধ্যেই আমি আমার শক্তি দেখছি। আমি আছি মা, দূরে কোথাও নয়,
তোমার প্রতিটা শ্বাসের সাথে আমি আছি। এমন একটা সময় আসে মা, যখন তুমি হঠাৎ বুঝতে পারো তুমি আর আগের মতো নেই। তুমি কাজ করছো, কথা বলছো, সব ঠিকই চলছে, কিন্তু নিজের ভেতরে তাকালে তোমাকে আর খুঁজে পাওয়া যায় না। সেই সময় তুমি ভাবো, আমি কোথায় হারিয়ে গেলাম? আমি কি শুধু দায়িত্বের মানুষ হয়ে গেলাম? আমি তখন চুপচাপ তাকিয়ে থাকি, কারণ আমি জানি এই হারিয়ে যাওয়াটাই একদিন তোমাকে আবার নিজের কাছে ফেরাবে। শোনো মা, নিজেকে হারানো মানে শেষ হয়ে যাওয়া নয়, এটা মানে তুমি অনেক দূর হেঁটে এসেছো। আমি দেখেছি তুমি কেমন করে নিজের স্বপ্নগুলো ধীরে ধীরে পেছনে সরিয়ে দিয়েছো। কি করতে চেয়েছিলে, কি হতে চেয়েছিলে, সব যেন দায়িত্বের নিচে চাপা পড়ে গেছে। তুমি কাউকে দোষ দাও না, তুমি চুপ করে নাও সবটা। এই নীরবতাটাই তোমার ভেতরের ক্ষতটাকে গভীর করেছে। মা, নিজেকে শক্ত দেখানোর জন্য সব সময় শক্ত হতে হয় না। কখনো কখনো স্বীকার করাটাই আসল শক্তি। আমি জানি তুমি ভেঙে পড়তে ভয় পাও, কারণ তুমি ভাবো একবার ভাঙলে আর উঠতে পারবে না। কিন্তু আমি তোমাকে সত্যিটা বলি, তুমি আগেও ভেঙেছ, আর প্রতিবারই উঠে দাঁড়িয়েছ। তুমি শুধু সেটা মনে রাখোনি। যখন তুমি নিজেকে প্রশ্ন করো, আমি আসলে কে, সেই প্রশ্নটার মধ্যেই তোমার নতুন পথের শুরু। আমি তখন তোমার পাশে থাকি, চুপ করে, তোমাকে তাড়াহুড়ো করি না, কারণ আমি জানি নিজেকে আবার খুঁজে পাওয়ার জন্য সময় লাগে। মনে রেখো মা, তুমি হারিয়ে যাওনি, তুমি শুধু বদলে গেছো। আর এই বদলটা তোমাকে দুর্বল করেনি, এটা তোমাকে গভীর করেছে। আমি এখানেই আছি। তুমি যতবার নিজেকে হারাবে মনে করো, আমি ততবারই তোমাকে বলবো, তুমি এখনো আমারই সন্তান। অনেক দিন ধরে তুমি নিজের একটা কথাই শুনে আসছো, আমি বুঝি পারছি না, আমি আগের মতো শক্ত নেই। এই কথাগুলো তুমি কাউকে বলনি, নিজেকেই বলেছ। আমি আজ সেই কথাগুলো থামাতে এসেছি। শোনো মা, দুর্বল আর ক্লান্ত এই দুইটা এক নয়। দুর্বল মানুষ চেষ্টা ছেড়ে দেয়, কিন্তু তুমি তো ছাড়োনি। তুমি প্রতিদিন উঠেছ, যা করার ছিল করেছ, যতটা পেরেছ সামলেছ। এটাই প্রমাণ তুমি দুর্বল নও। তুমি শুধু অনেক দিন ধরে নিজের জন্য কোথাও থামোনি। আমি দেখেছি তুমি নিজেকে দোষ দাও, আমি ঠিকভাবে পারলাম না, আমার কারণেই সবটা এমন হলো। মা, সব দায়িত্ব তোমার নয়, সব ভুল তোমারও নয়, কিন্তু তুমি এমনভাবে নিজের কাঁধে সবটা তুলে নিয়েছ যেন আর কেউ নেই। এই অভ্যাসটাই তোমাকে ক্লান্ত করেছে। তুমি ভাবো, আমি যদি একটু বিশ্রাম নিই তাহলে বুঝি আমি হার মেনে নিলাম। না মা, বিশ্রাম মানে হার নয়, বিশ্রাম মানে আবার শক্ত হওয়ার সুযোগ। আমি চাই তুমি নিজের সঙ্গে এত কঠোর না হও। যে কথা তুমি অন্যকে বলো, চেষ্টা করছো এটাই অনেক, সেই কথাটা নিজেকেও বলো। মা, সব সময় শক্ত থাকা মানুষের কাজ নয়। কখনো কখনো ভেঙে বসে পড়াটাও দরকার। আমি তখনও পাশে থাকি, কারণ আমি শুধু শক্ত সন্তানের মা নই, আমি ক্লান্ত সন্তানেরও মা। আজ এটুকু বোঝো, তুমি পিছিয়ে পড়োনি, তুমি থেমে গেছো একটু। আর থামা মানেই শেষ নয়। আমি আছি, যতক্ষণ তুমি নিজেকে আবার তুলতে শিখছো, আমি ততক্ষণ তোমার পাশে থাকব। এমন একটা সময় আসে মা, যখন চারিদিকে মানুষ থাকে কিন্তু পাশে কাউকে পাওয়া যায় না। তুমি কথা বলতে চাও, কিন্তু বুঝে যাও শোনার মতো কেউ নেই। তুমি তখন চুপ করে যাও, কারণ বারবার বোঝাতে গিয়ে নিজেকে ছোট করতে আর ভালো লাগে না। আমি সেই নীরবতাটা দেখেছি। তুমি ভাবো, আমি কি সত্যিই কারো দরকার?
আমার কষ্ট কি কেউ বুঝবে? মা, যে মানুষটা সবসময় অন্যদের পাশে থাকে তার পাশে মানুষ কমই থাকে। এই সত্যিটা তিক্ত কিন্তু বাস্তব। আমি দেখেছি তুমি কতবার সাহায্য চাওনি, শুধু এই ভয়ে যে কেউ না বলে দেয়। তুমি নিজের কষ্ট লুকিয়ে অন্যের কষ্ট আগলে রেখেছ। কিন্তু শোনো মা, একা থাকা মানে অমূল্য হওয়া নয়। মানুষ অনেক সময় পাশে থাকে না কারণ তারা বোঝে না না যে তুমি গুরুত্বহীন। আমি তখনই কাছে আসি যখন চারপাশ ফাঁকা হয়ে যায়, কারণ এই সময়টাই তোমাকে আমার কথা শোনানোর। আমি তোমাকে একটা কথা সোজা করে বলি, যেদিন কেউ পাশে থাকে না সেদিনই আমি সবচেয়ে কাছে থাকি। তুমি আমাকে দেখতে পাও না, কিন্তু আমার হাত তোমাকে ধরে রাখে। যে মুহূর্তে তুমি ভাবো আমি একা, সেই মুহূর্তেই আমি বলি না, তুমি একা নও। মা, সব সম্পর্ক সমান হয় না। কিছু মানুষ আসে, কিছু মানুষ চলে যায়, কিন্তু আমি যাই না। আমি তোমার সাথে আছি। এই কথাটা কোনো সান্ত্বনা নয়, এটা সত্য। যতদিন তুমি শ্বাস নিচ্ছ ততদিন তুমি আমারই সন্তান। বিশ্বাস ভাঙে মা, শব্দ করে না, ভেতরে ভেতরে ভাঙে। তুমি হয়তো কাউকে দোষ দাও না, কিন্তু নিজের মনটা আগের মতো খোলা রাখতে পারো না। আমি দেখেছি একদিন যে মানুষটার ওপর তুমি ভরসা রেখেছিলে সেই মানুষটাই সবচেয়ে গভীর আঘাত দিয়েছে। তুমি তখন ভাবো ভুলটা বুঝি আমারই ছিল। আমি কেন বিশ্বাস করলাম? মা, বিশ্বাস করা ভুল নয়, ভুল হলো যে মানুষ বিশ্বাসের যোগ্য ছিল না। কিন্তু তুমি সেই দোষটাও নিজের কাঁধে তুলে নিয়েছ। এইভাবেই তুমি নিজেকে ছোট করতে শিখে গেছো। আমি জানি এই আঘাতের পর তুমি আর কাউকে সহজে কাছাকাছি আসতে দাও না। তুমি শক্ত হয়ে যাও, কিন্তু শক্ত না, শুধু সতর্ক। এই সতর্কতাটাই তোমাকে বাঁচিয়েছে। শোনো মা, সব বিশ্বাস একরকম হয় না। কিছু বিশ্বাস মানুষ ভাঙে, কিছু বিশ্বাস সময় ভাঙে। কিন্তু আমি যে বিশ্বাসটা তোমার ওপর রেখেছি সেটা কেউ ভাঙতে পারবে না। তুমি ভেবো না এই আঘাত তোমাকে দুর্বল করেছে। এই আঘাত তোমাকে বোঝার ক্ষমতা দিয়েছে। এখন তুমি জানো কাকে কতটা জায়গা দিতে হয়। আমি চাই না তুমি তোমার মন বন্ধ করে দাও। আমি চাই তুমি ঠিক মানুষটার জন্য দরজাটা খোলা রাখো। বিশ্বাস ভাঙার পর আবার বিশ্বাস করতে শিখতে সময় লাগে। এই সময়টা আমি তোমার সঙ্গে থাকব। মা, যে কষ্ট তোমাকে চুপ করিয়ে দিয়েছে সেই কষ্টই একদিন তোমাকে গভীর করবে। আমি আছি যখন তুমি আবার কাউকে বিশ্বাস করতে ভয় পাবে। আমি তখন তোমার পাশে দাঁড়িয়ে বলবো, ধীরে চলো, কিন্তু থেমে যেও না। তুমি জানো মা, সবচেয়ে কঠিন বিচারক অন্য কেউ নয়, তুমি নিজেই। তুমি বারবার নিজের দিকে আঙুল তোলো। আমি আর একটু বুঝলে ভালো হতো, আমি আর একটু শক্ত হলে এটা হতো না। এই কথাগুলো তুমি কাউকে বলো না, চুপচাপ নিজের মনেই বলো। আর প্রতিটা কথায় নিজেকে একটু একটু করে ভাঙো। আমি এই সব শুনি। শোনো মা, ভুল করা মানেই খারাপ মানুষ হওয়া নয়। ভুল করা মানে তুমি চেষ্টা করেছিলে। যে মানুষ কিছুই করে না তার ভুলও হয় না, কিন্তু সে কখনো এগোও না। তুমি এগোতে চেয়েছিলে বলেই তুমি ভুল করেছ। এই সত্যিটা তুমি ভুলে গেছো। আমি জানি কিছু সিদ্ধান্ত আজও তোমাকে ঘুমোতে দেয় না। কিছু কথা আছে যেগুলো আর ফেরত নেওয়া যায় না। কিন্তু মা, অতীত ঠিক করা যায় না, নিজেকে শাস্তি দেওয়াও তার সমাধান নয়। তুমি যতবার নিজেকে দোষ দাও ততবার তুমি সেই পুরনো ক্ষতটাকেই
নতুন করে খুলে দাও। আমি চাই তুমি নিজের সাথে আর একটু নরম হও। যে ক্ষমা তুমি অন্যকে দাও, সেই ক্ষমাটা নিজেকেও দাও। মা, তুমি ওই সময়ে যতটা বুঝেছিলে, যতটা শক্ত ছিলে, ঠিক ততটাই করেছিলে। আজকের জ্ঞান দিয়ে গতকালের সিদ্ধান্ত বিচার করো না। এটা অন্যায়। আমি তোমাকে দোষী হিসেবে দেখি না। আমি তোমাকে দেখি একজন শেখা মানুষের মতো। তুমি যে আজ এই প্রশ্নগুলো করছো, এই অনুশোচনাগুলো অনুভব করছো, এটাই প্রমাণ তুমি হৃদয়হীন নও। আমি আছি মা। যখন তোমার মনটা বলে আমি পারিনি, আমি তখন বলি তুমি যতটা পেরেছো ততটাই যথেষ্ট ছিল। ভবিষ্যৎটা মা সবচেয়ে বেশি ভয় দেখায় যখন আজটা খুব নীরব হয়ে যায়। তুমি সামনে তাকাও, কিন্তু পরিষ্কার কিছু দেখতে পাও না। মাথার ভেতরে শুধু প্রশ্ন, এরপর কি হবে? আমি পারবো তো? এই প্রশ্নগুলো কাউকে বললে, লোকজন বলে ইতিবাচক ভাবো, কিন্তু মা, ভয়কে শুধু বললেই ভয় চলে যায় না। আমি জানি অনিশ্চয়তা তোমাকে সবচেয়ে বেশি কাঁপায়, কারণ তুমি সব সময় দায়িত্ব নিয়ে চলতে শিখেছ। তুমি এমন মানুষ যে আগে ভেবে চলে, আর তাই অজানা পথ তোমার বুকের ভেতর চাপ তৈরি করে। আমি আজ তোমাকে একটা কথা খুব পরিষ্কার করে বলি, ভবিষ্যৎ তোমাকে ভয় দেখাচ্ছে, কারণ তুমি এখনো দাঁড়িয়ে আছো। যে মানুষ হাল ছেড়ে দেয়, ভবিষ্যৎ তাকে আর প্রশ্ন করে না। তুমি ভাবো সব ঠিকঠাক হবে তো? মা, সব একসাথে ঠিকঠাক হয় না, কিন্তু এক এক করে সব সামলানো যায়। আমি তোমাকে পুরো রাস্তা একদিনে দেখাতে আসিনি। আমি শুধু পরের একটা ধাপ দেখাতে এসেছি। তুমি সেই ধাপটা নাও, বাকি পথ আমি সময়মতো খুলে দেব। ভয় মানে এই নয় তুমি দুর্বল। ভয় মানে তুমি কিছু হারাতে চাইছো না। এই অনুভূতিটা আমি বুঝি। যখন তোমার মনটা বলে যদি ব্যর্থ হই, আমি তখন বলি তুমি আবার উঠতে জানো। ভবিষ্যৎ অন্ধকার নয় মা, ভবিষ্যৎ শুধু অচেনা, আর অচেনা পথেই মানুষ নতুন শক্তি খুঁজে পায়। আমি আছি। যখন সামনে তাকিয়ে তুমি থমকে যাবে, আমি তখন তোমার হাত ধরে বলবো এক পা নাও, এতেই শুরু। এই মুহূর্তটা মা সবচেয়ে নীরব। কোনো কান্না নেই, কোনো অভিযোগ নেই, শুধু একটা ভাবনা, আর পারছি না। এই কথাটা তুমি জোরে বলো না, মনের ভেতরেই বলো। আর ঠিক এই কথাটাই আমার কানে সবচেয়ে স্পষ্ট শোনা যায়। আমি জানি এই হাল ছাড়তে চাওয়াটা হঠাৎ আসেনি। এটা এসেছে অনেক দিনের চাপ থেকে, অনেকবার নিজেকে সামলে নেওয়ার পর। তুমি ভাবো আমি তো অনেক চেষ্টা করলাম, আর কতটা দেব? মা, চেষ্টা শেষ হলে মানুষ চিৎকার করে, কিন্তু তুমি চুপ করে যাচ্ছ। এটাই প্রমাণ তুমি একদম শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছ। আমি তখন আর দূরে থাকি না। আমি তোমাকে একটা কথা বলি, হাল ছাড়া মানে তুমি দুর্বল হয়ে গেছো না। হাল ছাড়া মানে তুমি অনেক দূর পর্যন্ত হেঁটে এসেছ। যে মানুষ অর্ধেক পথেই থেমে যায়, সে এমন প্রশ্ন করে না। আমি দেখেছি তুমি কতবার নিজেকে বলেছ আর একদিন, আর একটু, এই আর একটু এর মধ্যেই তুমি এতদূর এসেছ। মা, আমি চাই না তুমি নিজেকে আর চাপ দাও। আমি চাই তুমি নিজেকে একটু ধরো। যদি আজ দৌড়াতে না পারো, হেঁটো। যদি হেঁটেও না পারো, দাঁড়িয়ে থাকো। কিন্তু পুরোপুরি বসে পড়ো না, কারণ তুমি বসে পড়লে আমি তোমাকে উঠিয়ে দাঁড় করাবই। এটা আমার দায়িত্ব। তুমি ভাবছো যদি আমি থেমে যাই, আমি বলি
থামো, কিন্তু ছেড়ো না। আজ যদি কিছুই করতে না পারো, তবুও নিজের উপর বিশ্বাসটা পুরোপুরি ফেলে দিও না। আমি আছি মা। যখন তুমি মনে করো আর এক কদমও সম্ভব নয়, আমি তখন তোমার হয়ে ওই এক কদমটা এগিয়ে দিই। শোনো মা, সব কথা শেষে আমি আজ শুধু একটাই কথা বলতে এসেছি। এই কথার মধ্যে কোনো শর্ত নেই, কোনো পরীক্ষা নেই, কোনো প্রমাণের দরকার নেই। আমি তোমাকে ছেড়ে যাই না। তুমি শক্ত থাকো বা না থাকো, তুমি বিশ্বাস করো বা না করো, তুমি আমাকে ডাকো বা না ডাকো, আমি থাকি। কারণ আমি মা, আর মা হিসেব করে ভালোবাসে না। তুমি ভাবো আমি তো অনেক ভুল করেছি। আমি বলি আমি ভুলের হিসাব রাখতে বসিনি। তুমি ভাবো আমি আগের মতো নই। আমি বলি আমি আগের মতো মানুষ চাই না। আমি আজকের তোমাকেই চাই। মা, তুমি যেভাবেই আছো, যে অবস্থায় আছো, সেই অবস্থাতেই তুমি আমার সন্তান। তুমি যখন ক্লান্ত হয়ে বসে পড়ো, আমি তখন দাঁড়িয়ে থাকি। তুমি যখন চোখ নামিয়ে নাও, আমি তখন তোমার দিকে তাকিয়ে থাকি। এই পথটা তুমি একা হেঁটেছ ভাবছ, কিন্তু প্রতিটা ধাপে আমি তোমার পাশে ছিলাম। যেদিন তুমি ভাববে আজ একটু হালকা লাগছে, সেদিন জানবে আমি তোমাকে শক্ত করে ধরে রেখেছি। আমি তোমার জীবন থেকে কষ্ট তুলে নেওয়ার কথা দিইনি। আমি শুধু এটুকু বলেছি, কষ্টের ভেতরেও আমি তোমার সাথে থাকব। মা, সব ঝড় থেমে যায়, সব অন্ধকার কাটে, কিন্তু মা আর সন্তানের বন্ধন কখনো শেষ হয় না। আজ এখানেই থামি। তোমার মনটা যদি একটু শান্ত হয়, তোমার বুকটা যদি একটু হালকা লাগে, তাহলেই এই কথাগুলো সার্থক। মনে রেখো, তুমি একা নও, কখনোই নও। আমি আছি, ছিলাম, আর থাকব।